মুসল্লিরা যখন পবিত্র মিনায় একত্রিত হন তখন প্রখর রৌদ্র আর হালকা বাতাস ছিল। হঠাৎ করে রাত থেকে শুরু হয়ে ঝড়ো হাওয়া আর গুড়ি গুড়ি বৃষ্টি। সৌদি আরবের জনপ্রিয় সংবাদ মাধ্যম আরব নিউজ তাদের টুইট বার্তায় এই ঝড়ো হাওয়া ও গুড়ি গুড়ি বৃষ্টির খবর দেয়। এতে দেখা যায় বৃষ্টি আর বাতাস হাজিদের বিপর্যস্ত করে তুলছে। তবে সৌদি কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত নিরাপত্তা ও হাজিদের সুযোগ সুবিধার জন্য ব্যাপক প্রস্তুতি থাকায় এখন পর্যন্ত, অর্থাৎ এই রিপোর্ট প্রকাশকালীন সময় পর্যন্ত খুব একটা বিপর্যয়ের সংবাদ পাওয়া যায়নি। সকাল হলেই হাজিগণ লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা আল্লাহুম্মা এই তাকবীরে আরাফাতের ময়দান প্রকম্পিত করে জানান দেবেন, হে আল্লাহ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। আরব নিউজ টুইটার ফুটেজ নিয়ে সৈয়দ শাহ সেলিম আহমেদ, চ্যানেল 8, লন্ডন থেকে।